আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভণ্ড বলে, আমি তাদেরকে উদ্দেশ্য করে কয়েকটি কথা বলতে চাই। আজকে পর্যন্ত দেখেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন আলেম বা একজন ইমাম শিশু বাচ্চাকে দর্শন করেছে? আজকে পর্যন্ত শুনেছেন একজনের পরিবার আরেকজন আলেম নিয়ে গিয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের? কিন্তু ওইটা বাতেল জামাত, যারা বাতেল আকিদা আলেম যারা, তারাই কিন্তু এই কাজ করতে পারে। শিশু বলৎকার করতে পারে, একজনের বউ আরেকজনের নিতে গিয়ে পারে। কিন্তু তোমাদের ভিতরে যেই খারাপ আকিদা, এই আকিদার দিক তাকাও। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদেরকে, পীর মাশায়েখদেরকে আজকে পর্যন্ত কোনো মায়ের পুতে বলতে পারবে না যে তারা নারী দর্শন করেছে, শিশু দর্শন করেছে। আজকে পর্যন্ত বলতে পারে না, পারবেও না ইনশাআল্লাহ। আমার নবীজির প্রেমিক যারা, আশেকে রাসূল যারা, নবীর প্রেমিক যারা, তারা কখনো নারী বলৎকার করে না, শিশু বলৎকার করে না, কিন্তু করবেও না আল্লাহর রহমতে। কিন্তু দয়াল নবীজির আদর্শ আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে অহরহ আছে এবং কি থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আলেমের কাছে যেই কিতাবগুলো আছে, তোমাদের মতন একজন আলেম ওই কিতাব দিয়ে মাটি দেওয়া যাবে, কিতাব দিয়ে মাটি দেওয়া যাবে। কিন্তু তোমরা বড় বড় কথা কও মিডিয়ার সামনে এসে, তোমাদের মুখের ভিতরে প্রস্রাব করার দরকার। মিয়া, তোমাদের কি লজ্জা নাই, শরম নাই? লজ্জাহীন মানুষ, কিভাবে মুখ দেখাও তোমরা মিডিয়ার সামনে এসে? সুন্নি আলেমদেরকে ভণ্ড মাথার পূজারি বলো। তোমরা হইলে ভণ্ড, তোমরা হইলে নারী প্রচার, তোমরা মানুষকে কষ্ট দাও। আবার আরেকজনকে বলো নিজকে নিজে আগে চিনো। মিয়া, নিজকে নিজে চিনো। আল্লাহ কি বলেছে কোরআনে? মান হারাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেকে চিনতে পারে না, সে তার মানুষকে চিনবে কিভাবে? তার মাওলাকে সে চিনবে কিভাবে? মিয়া, বিয়াদব আলেম, তোর মতন বিয়াদব জন্ম দিয়েছে, বিয়াদবের বাচ্চা বিয়াদব। আবার বহু মিডিয়ার সামনে লজ্জা শরম থাকার দরকার। মিডিয়ার সামনে এসে বলস যে সুন্নিদেরকে ভণ্ড বলস, মাজার পূজারি বলস। আজকে পর্যন্ত সুন্নি জামাতের একজন আলেমকে বলৎকারের আসামি বানায়া জেলে নিছে এমন কোনো প্রমাণ যদি দেখাইতে পারো, আল্লাহর রহমতে আমরা এই দেশে আর সুন্নি জামাত দাবি করব না, এই জবানে বললাম। কিন্তু তোদের লজ্জা নাই, শরম নাই, তোদের মুখের লজ্জা নাই। তোদের ফ্যামিলির ভিতরে দোষ, তোর মা বাবার ভিতরে দোষ আছে, এই কারণে তোর ভিতরে দোষ বেটা।